হ্যালো ভিউয়ার্স, আমি মাহফুজুর রহমান লিটল ব্লগস থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে আসছি এলজি শোরুমে। তো এলজির যে ফ্রিজগুলো আছে এগুলোর প্রাইস কত, অফার কত এবং আপনার সেলস সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানাবো। ছোট ফ্রিজ থেকে আমি শুরু করব। তো এটার মডেল নম্বরটা একটু আপনাদেরকে বলি। LG 252UPZY, এটা 232 লিটারের। এটার এমআরপি হলো 39,830 টাকা। আর এটার উপরে পোর্শনটা হলো ডিপ, দেখেন উপরে এটা ডিপ এবং নিচের যে পোর্শনটা আছে এটা হলো নর্মাল। আর এটার ইনভার্টার ছাড়া আর বাকিগুলো হলো আপনার ইনভার্টার আছে। তো এটার আফটার সার্ভিস সম্পর্কে একটু বলি। এটার কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আদার্স পার্টসপাতির জন্য 2 বছর। আর এটাতে সাইডে আপনার লেদার কোটিং দেওয়া আছে, আপনি আর্থিং করবেন এবং মরিচা পড়বে না। পরবর্তী যে মডেলটা আছে এটা দেখাই। এটার মডেল নম্বরটা একটু দেখাই। দেখেন এটা হলো আপনার GL302RL BB। এটা 284 লিটার। এটার এমআরপি হলো 47,180। আর ডিসকাউন্ট হলো আপনি যদি নগদে নেন তাহলে আপনি স্কেচ কার্ডের অপশন আছে, আপনি 1 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর যদি ক্রেডিট কার্ডে নিতে চান তাহলে 1 থেকে 3% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর এছাড়াও আপনার কিস্তি অপশন আছে, যদি আপনি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে 15% ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন। আর আমি যে শোরুমে আসছি এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যদি এই শোরুম থেকে নিতে চান বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ডেলিভারি নিতে পারবেন। এটার ভিতর অপশনটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এটার উপরে পোর্শন হলো আপনার ডিপ নো ফাস্টের মধ্যে এটা, আর নিচের অপশনটা হলো নর্মাল। এটা আবার ডোর কুলিং। এটা ডোরে কুলিংয়ের কারণে আপনি চারপাশ দিয়ে আপনার কুলিংটা পাবেন এবং খাবারটা আপনার সতেজ থাকবে এটাতে। আর এলজির এই ফ্রিজটাতে আপনার স্মার্ট ইনভার্টার ইউজ করছে, যেটার কারণে আপনি 36% পর্যন্ত এনার্জি সেভিং হবে এবং আপনার নয়েজলেস হবে। আর এটাতে আফটার সেল সার্ভিসটা কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আদার্স পার্টসপাতির জন্য 2 বছর। পরবর্তী যে মডেলটা আছে এটা আমি আপনাদেরকে দেখাই। এটার মডেল নম্বর হলো 282P/0। এটা 282 লিটারে। এটা হলো একটা ফুলের মধ্যে কাজ করা। আর এখানে আপনার লক সিস্টেম আছে। অনেকে বাসায় বাচ্চারা থাকে, বারবার ফ্রিজটা খুলে সেক্ষেত্রে ফ্রিজের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে এখানে লক সিস্টেমের অপশন আছে। আর এটার উপরে অপশন হলো ডিপ এবং নিচের অপশনটা হলো নর্মাল। এখানে আইস মেকারের অপশন আছে। আইস মেকারে ওটা যদি আপনি আইস তৈরি করতে না চান সেক্ষেত্রে ওটা খুলে বাইরে রেখে দিতে পারবেন। আর এছাড়াও যে গ্লাসটা ইউজ করে হলো টেম্পার গ্লাস, এটা 150 কেজি ওয়েট নেওয়ার সক্ষমতা আছে। আর এছাড়াও ফ্রেশ জোন যেটা আছে এটাতে আপনি বেস্টে অনুমোদিত 14 দিন পর্যন্ত আপনার খাবারটা সতেজ থাকবে। আর এটাতেও আপনার কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এবং আদার্স পার্টসপাতির জন্য 2 বছর। পরবর্তী যে মডেলটা আছে এই মডেলটা হলো কফি কালারের মধ্যে। এই মডেলটা একটু বলি আপনাদেরকে। GLC322RVBB। এটা হলো 322 লিটারের। এটার এমআরপি হলো 55,230 টাকা। আর এটাতেও আপনি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 1 থেকে 5% ডিসকাউন্ট পাচ্ছেন। ক্রেডিট কার্ড থাকলে 1 থেকে 3% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন এবং যদি আপনি সহজ কিস্তিতে যদি নিতে চান কিস্তিতে নিতে পারবেন। আর এটার উপরে পোর্শনটা হলো আপনার ডিপ এবং নিচের যে পোর্শনটা আছে এটা হলো আপনার নর্মাল। এটাও কিন্তু ডোর কুলিংয়ের আপনার অপশন। আর এটাতেও আপনার স্মার্ট ইনভার্টার ইউজ করছে, যেটার কারণে এবং বিদ্যুৎ বিলটা কম আসবে। আর আফটার সেল সার্ভিসটা হলো এলজির প্রত্যেকটা ফ্রিজে আপনার কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আদার্স পার্টসপাতির জন্য 2 বছর। আর পরবর্তী যে মডেলটা আছে এটা একটু দেখায় আপনাদেরকে। এটা হলো LG2B432HLSHING। তো এটা 437 লিটারের। এটা এমআরপি হলো 77,705 টাকা। আর এটাতেও বরাবরের মতন ওই স্ক্র্যাচ কার্ডের অপশন ডিসকাউন্টটা পাচ্ছেন, ক্রেডিট কার্ডে নিতে পারবেন আর সহজ কিস্তিতেও নিতে পারবেন। এটার আরেকটা বিশেষত্ব হলো এটার হলো আপনার টেম্পারেচারটা বাহির থেকে কন্ট্রোল করতে পারবেন। নর্মালের যে টেম্পারেচারটা, যে আপনি যদি টেম্পারেচার বাড়াতে চান কমাতে পারবেন। তারপর হাইজেনিং ফ্রেশ অপশন আছে, দেখেন এখানে ওই যে হাইজেনিং ফ্রেশ আছে, যে আপনার খাবারে ব্যাকটেরিয়া বা জীবাণুটা আক্রমণ না করে সেটা থেকে আপনার অপশন আছে। এছাড়া ডোর কুলিং অপশন আছে। আর এছাড়া আপনার এটার উপরে পোর্শনটা হলো আপনার ডিপ।
ডিপটাও কিন্তু অনেক বড় পাচ্ছেন এটাতে। আচ্ছা, পরবর্তী যে মডেলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আসেন মডেল নম্বরটা বলি। এটা হলো GLC292PRP এটা হলো আপনার 292 লিটারে, এটা এমআরপি হলো 45,170 টাকা। আর এটাতেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হলো আপনার ডিপ এবং নিচের পোর্শনটা নর্মাল। এটাতে আপনার ডোর কুলিং অপশন পাচ্ছেন এবং স্মার্ট ইনভার্টার পাচ্ছেন, যেটার কারণে আপনার 36% পর্যন্ত এনার্জি সেভিং করবে। আর পরবর্তী যে মডেলটা আছে এটাও আপনার সেম, শুধু আপনার কালারটা ভিন্ন, সিলভার কালার। এটা মডেল নম্বরটা বলি, এটা হলো GLC292RLBB। এটার আপনার এমআরপি হলো 43,160 টাকা। আর এটাতেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটাতে স্মার্ট ইনভার্টার ইউজ করছে, দুইটা সেমি। পরবর্তী যে মডেলটা আছে এটা দেখায় আপনাদেরকে। আর আরেকটা কথা একটু বলে নিই, এলজির প্রত্যেকটা ফ্রিজে কিন্তু স্টেবিলাইজার বিল্ট ইন করা, আপনাকে এক্সট্রাভাবে কিন্তু স্টেবিলাইজার ইউজ করতে হবে না, প্রত্যেকটা ফ্রিজে বিল্ট ইন করা। আচ্ছা, এই মডেলটার একটু দেখায় আপনাদেরকে, GL302RPBB HP। তো এটা 284 লিটার, এটা এমআরপি হলো 49,190 টাকা। এটাতেও আপনি 1 to 5% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। আর এছাড়াও ক্রেডিট কার্ড থাকলে আপনি 6 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন, সহজ কিস্তিতে নিতে পারবেন। আর পরবর্তী যে মডেলটা আছে এটা দেখায় আপনাদেরকে, এটা হলো GLC322RLBB। আর এটা 322 লিটারের, এটার এমআরপি হলো 53,220 টাকা। এটাতেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার উপরে পোর্শনটা হলো ডিপ এবং নিচের পোর্শনটা হলো নর্মাল। আচ্ছা, পরে যে মডেলটা আছে এটা দেখাই, এই মডেল নম্বরটা বলি, 2PB372RXCB। এটা 372 লিটার, এটার এমআরপি হলো 65,725 টাকা। এটাতেও আপনি ডিসকাউন্ট পাবেন এবং এটার উপরে পোর্শন ডিপ এবং নিচের পোর্শনটা হলো আপনার নর্মাল। এটার মধ্যে আপনি 3টা কালার পাবেন। এটা হলো আপনার সিলভার কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, এটা হলো আপনার ডিপ কফি যেটা বলে, ওই ডিপ কফি কালার পাচ্ছে। আচ্ছা, পরবর্তী যে মডেলগুলো আছে এগুলো দেখা। পরবর্তী যে মডেলটা দেখাবো এটা হলো আপনার ফস্ট ফ্রিজ। এলজির এতক্ষণ কিন্তু আমি নো ফস্টের মধ্যে আপনাকে ফ্রিজ দেখাইছি, এখন ফস্ট ফ্রিজ দেখাবো। এই মডেলটা হলো সেম, শুধু কালারের কারণে প্রাইসটা একটু কম বেশি। যেমন আপনার এটা মডেল নম্বরটা বলি, LGGC269VL। এটা 269 লিটার, এটার এমআরপি হলো 44,900 টাকা। আর এটাতেও আপনি আপ টু 1 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। আর ক্রেডিট কার্ড নিতে পারবেন, আপনার সহজ কিস্তিতেও নিতে পারবেন। এটারই আরেকটা কালার আছে যেটা, এটা হলো এই কালারটাতে আপনার এমআরপি পড়বে 46,170 টাকা। এটাতেও আপনি কিস্তিতে নিতে পারবেন। এই ফার্স্ট ফ্রিজে আমি একটু উপরে অপশনটা দেখাই, আসেন। এটা হলো আপনার নর্মাল, উপরে পোর্শনটা নর্মাল এবং নিচের পোর্শনটা হলো ডিপ। অনেকে ডয়ের পছন্দ, যে আমি ডয়ের চাই, সেক্ষেত্রে ডয়ের আলা এই ফার্স্ট ফ্রিজটা নিতে পারেন। আর চাইলে ডয়েরটা খুলেও ব্যবহার করতে পারবেন। পরবর্তী যে মডেলটা আছে সেটা একটু দেখাই আপনাদেরকে। এটা মডেল নম্বরটা, এটা হলো GB4059PZ। এটা 405 লিটারে, এটা এমআরপি হলো 1,10,065 টাকা। আর এটাতে আপনি নগদে নিলে বরাবরের মতন যে ডিসকাউন্টটা পাচ্ছেন। আর এটা হলো অনেকেই বাসায় চান যে আমি একটু নর্মালটা একটু বড় চাই এবং ডিপটা একটু ছোট চাই, বা ডিপের পোর্শনটা নিচে চাই নো ফাস্টের মধ্যে, সেক্ষেত্রে এটা দেখতে পারেন। তো এটার উপরে পোর্শনটা হলো আপনার নর্মাল, দেখাই আমি আপনাদেরকে। এটার উপরে সম্পূর্ণটাই কিন্তু নর্মাল এবং নিচের পোর্শনটা হলো ডিপ। নো ফাস্টের মধ্যে এটা আবার ডয়ার সিস্টেম, আপনি চাইলে ডয়ারটা খুলেও ব্যবহার করতে পারবেন। আর এটারও কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আদার্স পার্টসপাতির জন্য 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এটাতে আপনার স্মার্ট ইনভার্টার ইউজ করা, যেটা আপনার বিদ্যুৎ বিল কম আসবে এবং নয়েজলেস হবে। পরবর্তী যে মডেলটা আছে এটা একটু দেখাই আপনাদেরকে। তো এই মডেল নম্বরটা হলো LG402LPZY। এটা 402 লিটারে, এটা এমআরপি হলো 69,300 টাকা। আর এটাতেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার কালারটা একটু দেখাই, এটা ব্ল্যাক কালারের মধ্যে। এটা আপনার উপরে পোর্শনটা হলো ডিপ এবং নিচের পোর্শনটা হলো নর্মাল।
আর পরবর্তী যে মডেলটা, এই মডেলটা সেম, এটা শুধু আপনার ব্ল্যাক কালার ছিল আর এটা হলো একটা ফুলের মধ্যে আছে, ফ্লাওয়ারের মধ্যে। আচ্ছা, পরবর্তী যে মডেলটা আছে এটা দেখাই আপনাদেরকে। এটা হলো LG2B5028XL LEBONG। আচ্ছা, এটা 471 লিটারের মধ্যে, এটা এমআরপি হলো 84,020 টাকা। আর এটাতেও বরাবরের মতন ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটাতে আপনার উপরের ডিপ পোর্শন পাচ্ছেন এবং নিচের পোর্শনটা হলো আপনার নর্মাল। এখানে আবার ফ্রেশ জিরো জোন আছে, যেটা আপনার খাবারটা এখানে 3 দিন পর্যন্ত সতেজ থাকবে। আপনি যে কাঁচা মাছ গোশ রাখতে চান সেটা রাখতে পারবেন। আর এছাড়াও ডোর কুলিং পাচ্ছেন, যেটা আপনার 4 সাইড দিয়ে আপনাকে কুলিংটা পাচ্ছেন। আর পাশাপাশি এটাতে আপনি বাহির থেকে টেম্পারেচার বাড়াইতে পারবেন নর্মালের পোর্শনের জন্য। যদি আপনি টেম্পারেচার বাড়াতে চান, কমাতে চান বা হাইজিনিং ফ্রি করতে চান, এখানে অপশন দেওয়া আছে। এগুলো টেম্পারেচার ক্লিক করে আপনি করতে পারবেন। আর এছাড়া লক সিস্টেম আছে। অনেক সময় বাসায় বাচ্চারা থাকে, বাচ্চারা আপনার ফ্রিজে টেম্পারেচার বাড়ায় বা কমায় দিতে পারে, সেক্ষেত্রে আপনি লক করে রাখলে সেই ভয়টা থাকছে না আপনার। পরবর্তী যে মডেলটা আছে এটা একটু দেখাই আপনাদেরকে। এটা হলো আপনার সিলভার কালার এবং একটু বড় সাইজ। এটা মডেল নম্বর হলো GTM5097PZ। এটা 509 লিটার। আর এটার এমআরপি 1,16,355 টাকা। আর এটাতেও আপনি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 1 থেকে 5% ডিসকাউন্ট পাচ্ছেন। ক্রেডিট কার্ড থাকলে 6 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন। আর এছাড়াও সহজ কিস্তির অপশন আছে, সহজ কিস্তিতেও নিতে পারবেন। এটার উপরের পোর্শনটা হলো আপনার ডিপ এবং নিচের পোর্শনটা হলো নর্মাল। আর এলজির প্রত্যেকটা ফ্রিজে আপনি স্টেবিলাইজার বিল্ট ইন পাচ্ছেন। এক্সট্রাভাবে আপনাকে স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এবং কম্প্রেসারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এবং আদার্স পার্টসপাতির জন্য 2 বছর। পরবর্তী যে মডেলটা আছে এটাও এই যে কিছুক্ষণ আগে আমি আপনাদের একটা ফ্রিজ দেখালাম যে অনেকে নর্মালটা অনেক বড় চাচ্ছেন, ডিপটা ছোট চাচ্ছেন, বা অনেকে ডিপে ডয়ার সিস্টেম চাচ্ছেন নো ফ্রস্টের মধ্যে, সেক্ষেত্রে এটা দেখতে পারেন। এটার আপনার উপরের পোর্শনটা পুরোটাই নর্মাল, অনেক বড় আপনার নর্মাল পাচ্ছেন এখানে। আর নিচের যে পোর্শনটা আছে এটা হলো আপনার ডিপ ডয়ার সিস্টেম। আপনি চাইলে ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন এটাতে। আর এটার মডেল নাম্বারটা একটু আপনাদেরকে বলি। এটা হলো GB4459GB। এটা 445 লিটার। এটা এমআরপি হলো 1,24,335 টাকা। আর এটাতেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। তো এতক্ষণ আমি আপনাদের যে ফ্রিজগুলো দেখালাম, এখন দেখাবো এলজি যে ডাবল ডোর যে ফ্রিজগুলো আছে, এই ফ্রিজগুলো দেখাবো আপনাদেরকে। এলজি যে ডাবল ডোর যে ফ্রিজটা আছে এটা দেখেন, এটা হলো বাম পাশ যেটা আছে এটা পুরাটাই ডিপ এবং ডান পাশ যেটা আছে এটা পুরাটাই নর্মাল, নো ফার্স্টের মধ্যে। বাম পাশ পুরাটাই ডিপ, ডান পাশ পুরাটাই নর্মাল। আর এটাতেও আপনার স্মার্ট ইনভার্টার ইউজ করছে, যেটার কারণে আপনার নয়েজ লেস হবে এবং বিদ্যুৎ বিলটা আপনার কম আসবে। আর এটাতে আপনার ওয়াটার ডিসপেন্সার পাচ্ছেন, ওয়াটার এবং আইস যেটা ডিসপেন্সার, যেটা আপনি আইস চাইলে আইস নিতে পারবেন, ওয়াটার চাইলে ওয়াটারটা নিতে পারবেন। আর এছাড়া আপনি এখানে কন্ট্রোল প্যাড আছে, আপনি চাইলে এখানে কন্ট্রোল বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, বা আপনি খুব দ্রুত ঠান্ডা চাচ্ছেন সেটা করতে পারবেন। অথবা আপনার বাচ্চারা যেন টিপাটিপি না করে, এখানে লকের অপশন আছে, লকেরও আপনার অপশনটা আছে। এছাড়া আপনি এটাতে আরেকটা অপশন পাচ্ছেন, সেটা হলো ইনস্টা ভিউ ডোর ইনডোর। এটার সুবিধা কি, যেমন এখানে আপনি 2 বার দিবেন, দেখবেন এখানে আপনার আলোটা জ্বলছে। আলোটা জ্বলার কারণে আপনি কি সুবিধা পাচ্ছেন, ভিতরে যে আপনার পানি আছে বা ফলটা আছে এটা আপনি দেখতে পারছেন। এবং এখানে আপনি যেটা চাচ্ছেন পুরাটা না খুলে উপরে পার্টটা খুলে আপনি নিতে পারবেন, খাবারটা ইজিলি নিতে পারবেন। সেক্ষেত্রে আরেকটা সুবিধা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার 41% বাতাসটা বের হচ্ছে না, সেক্ষেত্রে এনার্জি সেভিংটা হচ্ছে আপনার। আর এটা তো আপনার মডেল নম্বরটা একটু বলি আপনাদেরকে, LG GSX6010MC। আর এটার লিটার হলো 610 লিটার। এটা এমআরপি হলো 2,62,760 টাকা। এটারই মধ্যে আরেকটা কালার আছে, ফার্স্টে দেখালাম এটা ব্ল্যাক কালার, এটা হলো সিলভার কালার। এলজির প্রত্যেকটা ফ্রিজে আপনার স্মার্ট ইনভার্টার ইউজ করে, যেটার কারণে আপনার নয়েজ লেস হবে এবং বিদ্যুৎ বিল কম আসবে। আর কম্প্রেসারের জন্য আপনি 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আর আদার্স পার্টসপাতির জন্য 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এই ছিল আমার এলজির ফ্রিজের প্রাইস কত, অফার কত এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনাদেরকে জানান। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।